ও তো এটা তো আর জানি না, ঠিক আছে তাই পাঠাইলে ভাই বিকালে ছাড়া পাঠান যেত না। ও ঠিক আছে, আমি একটু কথা কই যে ওগুলো কথা বলি। আমি জানাইতেছি 1 মিনিট। এলে মনে করেন আপনি এই পরে যা তা মনে করেন গালাগালি আমি দিচ্ছি বেশি মাঝে মাঝে গালাগালি করে আমার লাগে নিচ্ছি ভিডিও আমার লাগে এরপরে মনে করেন এন কাহিনী আছে, কাহিনী রইল জামাই হারে বাস দিছে যে আপনি তার পর্যন্ত দেখে রাখতেন না, তা আপনি কি এর কাম করেন, কি কাম করবেন, সব কাম বন্ধ, কোনো কাজ করার দরকার নেই, এটা যাইতে হবে। সেটা বুঝছেন, মানে হ্যাঁ সম্ভব মাথা নষ্ট। মানে হে পোলায় জামাই পোলায় আর হৌরে তিনজনে ব্যামিল, কেউ হলো কেউ মানে ভালো ইন্ডাস্ট্রি নেই, যার কারণে এই সমস্যাটা আমি ওর উপরে হ্যাঁ তার টানছে রুমের ভিতরে প্যাক ভরা সিমেন্টের অবস্থা কাঠ মাছা এদিন এর ভিতরে